মাঝে চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছেন এখানে আমি কলিজা নিয়েছি। আজকে আপনাদের সাথে কলিজা ভুনাটা রেসিপিটা শেয়ার করব। যদিও বা আমার চ্যানেলে আছে, তারপরও শর্টকাটভাবে দেখাবো রেসিপিটা। দেখতে পাচ্ছেন আমি এভাবে পিস করে কেটে নিয়েছি আর গরম পানি দিয়ে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর যত মশলা লাগবে এখানে অ্যাড করে দিয়েছি। কাঁচামরিচটা সব মরিচ টরিচ দিয়ে একবারে এখানে মেখে রেখেছি। তো এখন আজকে আমি অন্যভাবে রান্না করব। তো সেটা হচ্ছে এটা মাখিয়ে রাখবো। তো আমি একটা প্যানে এটা অ্যাড করে দিয়েছি। দেওয়ার পরে মশলাটা দিয়ে দিলাম। তো এরপরে হচ্ছে আমি তেলটা অ্যাড করব। তেলটা অ্যাড করার পরে সুন্দর করে হাত দিয়ে এটা মেখে দিব। অবশ্যই হাত দিয়ে মেখে নেবেন, তাহলে এটা সুন্দর মতো হয়ে যাবে। তো আমার সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো হাত ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি, এভাবে রেখে দিব। যেহেতু কলিজা ভুনাটা আজকে আমি অন্যভাবে করব, আস্ত রসুন দিয়ে, তো খেতে অনেক টেস্টি হবে। তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর যেহেতু আমার চ্যানেলে এটা আছে কলিজা ভুনাটা, কিন্তু আস্ত রসুন দিয়ে রান্না করাটা নাই, তো সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো অলমোস্ট এটা আমি 2 ঘন্টা মেখে রেখেছিলাম। মেখে রাখার পরে হচ্ছে দেন ফিরে এসেছি। তো ফার্স্টে আমি কিছু পেঁয়াজের বেস্তা করে রেখে দিয়েছি, তারপর হচ্ছে আমি এই যে তুলে দিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি গরম হয়ে গেছে। তো আমি একটি চামচ দিয়ে নাড়িয়ে দিচ্ছি। মেখে রেখেছি, তো জাস্ট একটু পানি গলেছে। দেখতে কিন্তু অনেক সুন্দর একটা কালার এসেছে। তো এভাবে মাখিয়ে খেলে কি হয়, রান্না করলে ভিতরে মশলা টশলা সব কিছু ঢুকে যায়, খেতেও অনেক টেস্টি হয়। তো আমি আবারও ঢেকে দিলাম। ঢেকে রাখার পর ফিরে এসেছি কিছুক্ষণ পর। তো সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে এখনো পানি ইউজ করি নাই। তো এখন হচ্ছে আমি আলুগুলা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি আলু দিয়ে রান্না করব, রসুন দিয়ে রান্না করব, সেহেতু আলুটাও আমি কলিজাটা একটু ভুনা করে নিয়েছি, তারপরে হচ্ছে আলুটা অ্যাড করেছি। আপনারা চাইলে একসাথেও দিতে পারেন। তো আমার মনে হয় একটু কষিয়ে নিয়ে দিলে মনে হয় ভালো হবে। তো যার যেটা চয়েস সে সেভাবে করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে আমি রসুন দিয়ে দিয়েছি, আস্ত রসুন। যারা এভাবে এখনও রান্না করে খান নাই কলিজা, একবার হলেও ট্রাই করবেন, খেতে অসম্ভব মজা লাগে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমার পাশেই থাকবেন, দেখতেই থাকুন।
আমার কলিজা ভুনা রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখানে থাকবেন ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।